হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে 2022-এর খুবই জনপ্রিয় একটি রিংটোন অ্যাপ নিয়ে চলে আসলাম। তাই এই ভিডিওটি আপনারা কেউ মিস করবেন না। অ্যাপটিতে 2022-এর হিট রিংটোনগুলো রয়েছে। অনেকেই আছে এই রিংটোনগুলো এখনও শোনেননি। আর এই রিংটোনগুলো আপনি যদি আপনার ফোনে সেট করে রাখেন, আশেপাশে কোনো বন্ধুবান্ধব যদি আপনার ফোনের রিংটোনটি শুনে, তাহলে আপনাকে বলতে বাধ্য হবে রিংটোনটি আপনি কোথায় পেয়েছেন। হ্যাঁ বন্ধুরা, এই রিংটোন অ্যাপটি এতদিন ধরে খুঁজছিলাম। আর মাত্র কয়েক মিনিট ভিডিওটি দেখতে থাকুন। আমি আছি আপনাদের সাথে শুভ। আপনারা দেখতেছেন শখের অ্যাপ ইউটিউব চ্যানেল। চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে করুন একটি লাইক, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে দিন। এতে করে আমাদের চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, 2022-এ সেরা যে রিংটোন অ্যাপের কথা বললাম, অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন সেটা একটু পরে দেখাচ্ছি। সর্বপ্রথম অ্যাপটিতে যেসব রিংটোন রয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, নিউ রিংটোনস, এটি হলো আমাদের রিংটোন অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পর এরকম ইন্টারফেস শো করবে। তারপর দেখতে পারবেন অ্যাপটিতে যতগুলো রিংটোন রয়েছে সবগুলো রিংটোন এক সারিতে। প্রতিটা রিংটোন আপনি প্লে করে শুনতে পারবেন। অ্যাপটির এই রিংটোনগুলো আপনি অফলাইনে, মানে ফোনের ডাটা না থাকলেও প্লে করে শুনতে পারবেন। রিংটোনগুলো প্লে করার জন্য নামের ডান পাশে একটা প্লে আইকন পাবেন, এখানে জাস্ট একবার ক্লিক করবেন। তাহলে রিংটোনটি কীরকম আপনি শুনতে পারবেন। যেহেতু কপিরাইট ইস্যু রয়েছে, তাই রিংটোনগুলোর সাউন্ড আপনাদেরকে শোনাতে পারছি না। এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ধরুন এই রিংটোনটি আপনার ভালো লাগলো, এই রিংটোনটি ফোনে ব্যবহার করবেন, এই জন্য আপনাদেরকে রিংটোন নামের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নতুন একটি পেজ শো হবে। নিচের দিকে একটি অডিও প্লাগ দেখতে পাচ্ছি, এটাতে ক্লিক করবেন। এখন আপনি ফোনে কোন জায়গাতে রিংটোনটি সেট করবেন। ইনকামিং কলে রিংটোনটি সেট করার জন্য সবার উপরের অপশনে ক্লিক করবেন। এছাড়াও রিংটোনটি ফোনের নোটিফিকেশনে, অ্যালার্মে অথবা পার্সোনাল কারো নাম্বারে সেট করতে পারবেন। জাস্ট আমি আপনাদেরকে ফোনে সেট করে দেখাচ্ছি, তাই রিংটোনে ক্লিক করলাম। এখান থেকে আপনারা এই অপশনটি অন করবেন। অন করা হয়ে গেলে ব্যাকে আসুন, তারপর এই পারমিশনটি দিয়ে দিব। তাহলে এই রিংটোনটি ফোনে সেট হয়ে যাবে। পরবর্তীতে অন্য কোনো রিংটোন ফোনে সেট করতে চাইলে এই পারমিশনগুলো আর দিতে হবে না। সেমভাবে আপনি অন্যান্য রিংটোনগুলো আপনার ফোনে সেট করতে পারবেন। এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে এই অ্যাপটি আপনারা আপনাদের ফোনে ডাউনলোড করবেন। অ্যাপটি ডাউনলোড করার জন্য প্লে স্টোর ওপেন করবেন। আমি আমার ফোন থেকে প্লে স্টোর অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পর সার্চ বারে লিখবেন নিউ রিংটোন 2022 লেখার পর সার্চ দিবেন। 2 নম্বরে যে অ্যাপটি দেখছেন, এই অ্যাপটি আপনারা আপনাদের ফোনে ডাউনলোড করে নেবেন। অনেক সময় এমন হয়, অনেক অ্যাপের ভিড়ে আমরা সঠিক অ্যাপটি খুঁজে পাই না। অ্যাপটি যদি খুঁজে না পান, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলে সরাসরি এখানে চলে আসবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন। ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।